আমাদের একটা কোর্স আছে যেটা নোভেল আর কি আমরা যেটা বলি। তো এই নোভেল কোর্সের মধ্যে আমরা কয়েকটা পাই, যেমন রবিনসন ক্রুসো, গালিভার ট্রাভেলস, আরো যেগুলো আছে। তো এই দুইটাই স্পেশালি আমাদের খুবই ইম্পর্টেন্ট। তো নোভেল রবিনসন ক্রুসো আমরা অনেকে ছোটবেলায় পড়ছি, একটা ছোট্ট বই, তাই না? গালিভার ট্রাভেলস পড়ছি ছোট্ট একটা বইতে। বাট এইটা আমাদের থার্ড ইয়ারের সিলেবাসের মধ্যে একটা সিলেবাসে একটা বই, এবং এই বইটা দেখবে এত মোটা। এখন আমরা যে ছোটবেলায় যে স্টাইলটা করে আসছি, যে রবিনসন ক্রুসো গল্পটা পড়ছি, ওইটা ধরো 20 ভাগের 1 ভাগ। বর্তমানে আমরা পরীক্ষার জন্য বা আমাদের স্টাডির জন্য আমরা পড়ব, সেই ক্ষেত্রে আমাদের পড়ার অ্যাঙ্গেলটা একটু চেঞ্জ হবে। তো এটা শুরু করার আগে আমি কয়েকটা কথা বলে নিই। ইংরেজি সাহিত্যের সর্বপ্রথম নোভেল কিন্তু এটা। এর আগে এরকম নোভেল যে একটা প্যাটার্ন আছে, নোভেল যে একটা টার্ম আছে, এইটা ছিলই। এই সময় থেকে এই রবিনসন ক্রুসোটা যখন লেখা হয়, এই রবিনসন ক্রুসোটা ছিল ইংরেজি সাহিত্যের সর্বপ্রথম নোভেল, এটা ভাবা হয়। অনেকের মধ্যে দ্বিমত আছে কিছু, তো আমরা এটাকে সর্বপ্রথম নোভেল হিসেবেই পড়ব। এখানে প্রচুর পরিমাণে ব্রিফ কোশ্চেন, প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড স্টোরি। এই যে নোভেল, একটা নোভেল কি আগে তোমার বুঝতে হবে, যে আমরা নোভেল পড়বো, পড়েই গেলাম একটা গল্প, বাট তোমার পরীক্ষা তো এটা চায় না। পরীক্ষা এটা চায় কখনো? চায়। পরীক্ষা চায় কি নোভেল কি। নোভেল বলতে দেখা গেছে নোভেলের স্টোরি একটা, তোমাকে কোশ্চেন করতেছে আরেকটা, যে এখানে অ্যাডভেঞ্চার টাইপের কি আছে, এরকম। তো এই নোভেলটা যখন লেখা হয়, এই নোভেলটা 4টা অ্যাঙ্গেল থেকে মানুষ দেখত। যেমন যুবক বয়সদের জন্য, আমরা যারা আছি, যে অনার্স যারা আছো বা একটা এজে যারা আছে, এদের কাছে এই নোভেলটা ছিল অ্যাডভেঞ্চারাস টাইপের, ঠিক আছে? তারপরে তাহলে যখন জিজ্ঞাসা করা হলো, আমরা যদি তার লাইফটা দেখি, আমরা দেখব এই নোভেলটা কে লেখছে? ড্যানিয়েল ডিফো। রবিনসন ক্রুসো কিন্তু লেখে নাই এটা। রবিনসন ক্রুসো হলো নোভেলের নাম, এবং এই নোভেলের ক্যারেক্টার, প্রোটাগনিস্ট মানে মেইন ক্যারেক্টারের নাম হলো রবিনসন ক্রুসো। ওইটা থেকে নাম হচ্ছে রবিনসন ক্রুসো। আর এই রবিনসন ক্রুসো কে লেখছে? ড্যানিয়েল ডিফো লেখছে। তো এই নোভেলটা প্রথম অ্যাঙ্গেল অ্যাডভেঞ্চারাস। দ্বিতীয় অ্যাঙ্গেল হলো, আমরা যদি ড্যানিয়েল ডিফোর লাইফস্টাইল দেখি, সে তার নিজের লাইফে যেই রকম স্ট্রাগল করছে, এর কিছুটা অংশ এই নোভেলের মধ্যে ফুটায় তুলছে সে। এইটা একটা এলিগোরিক্যাল নোভেলও বলা। কেন? একটা হলো অ্যাডভেঞ্চারাস। দেখো, তুমি যদি নোভেলটা দেখো, এখানে প্রায় তাকে তার নিয়ে একটা ইয়াতে ফালাই দেবে, সে ওইখানে প্রায় অনেক বছর থাকবে, তাই না? এই যে ব্যাপারটা, এটা একটা অ্যাডভেঞ্চার মানুষের। আবার এই যে স্টোরিটা, এটা বলা হয় যে এই ড্যানিয়েল ডিফো যে লেখছে, তার রিয়েল লাইফের সাথে অনেকটা মিলা যায়। এবার বলা হয় যে ইংল্যান্ডের সমসাময়িক কিছু অবস্থা ওইটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই হলো 2 অ্যাঙ্গেল দিয়ে। এক, অ্যাডভেঞ্চারাস। দ্বিতীয় কি হলো? এলিগোরিক্যাল। এলিগোরিক্যাল কি? যে আমাদের বলবে একটা গল্প, কিন্তু এটার মধ্যে আরেকটা গল্প কি থাকবে? লুকায়িত থাকবে। বুঝতে পারছি? আরেকটা অ্যাঙ্গেল, 3 নম্বর অ্যাঙ্গেল কি? হিস্ট্রিক্যাল। বলতেছে এই নোভেলটা পড়ে আসলে অনেক সময় বুঝে যায় না, যে একটা মানুষ তার লাইফ লিড করছে এরকম। এখন এই জায়গার মধ্যে হিস্ট্রিক্যাল একটা ব্যাপার আইসা পড়ে, সিকুয়েন্স আইসা পড়ে। এই নোভেলের মধ্যে আমরা হিস্ট্রিক্যাল একটা ব্যাপারও পাবো। এবং লাস্ট যে এই নোভেলটাকে মোরালিটিও বলা হয়, মোরাল কথাগুলো শেখাইছে। যেমন যে আসলে আমরা বাবা মার কথা শুনি না। এখানে আমরা যদি রবিনসন ক্রুসো গল্পটা পড়ি, এখানে দেখব রবিনসন ক্রুসো তার বাবা মার অবাধ্য হইয়া সে কি করছে? সমুদ্রপথে যায়, এবং যার কারণে সে বিপদে পড়ে, এবং একটা সময় সে বোঝে যে আসলে বাবা মার কথা শুধু সে শুনতো, তাহলে এই অবস্থাটা হইতো না। এই যে ব্যাপারগুলো আমরা একটা নোভেল পড়ার পরে, এই যে সেক্টরগুলো, সম্পূর্ণ ব্যাপারটা
তোমার যখন কোশ্চেন আসবে, কোশ্চেনে কিন্তু বলবে না রবিনসন ক্রুসোর গল্পটার সামারি দাও, বলবে কখনো? বলবে না। কোশ্চেনে আসবে একটা সেক্টর, ধরো এই গল্প থেকে মোরালিটি ব্যাপারটা কি, এটাকে বলতে পারে। এই গল্প থেকে তোমার এই নোভেল থেকে এটা কি, এটা বলতে পারে। এটা যে একটা আদর্শ নোভেল, ব্যাখ্যা করো। তো এই যে কোশ্চেন গুলা দেখো তো, গল্পের সাথে কোশ্চেন গুলা রিলেট ঠিকই, কিন্তু গল্পটাই মেন না। আমরা যদি সামারি পড়ি, দেখা গেছে অনেক সামারি পাবা তুমি, ইউটিউব বলো, ইয়াতে বলো, কিন্তু সামারি পড়লে আসলে আনসার লেখার মতো ক্যাপাসিটি আমাদের হবে না। তো সেই ক্ষেত্রে আমরা একটা নোভেল পড়ার জন্য একটা মোটামুটি একটা সময় কিন্তু নেওয়া লাগে। তো আমি আসলে নিজের মতো করে কিছুটা নোট তৈরি করি, ওরকম ভাবে বা বই বা ওরকম নেই না। তো এটাও একটা আমার স্টুডেন্টের দিছিলাম, পড়াইছিলাম, তো সেই সময় সে নোট করছিল আর কি। আমি তো দেখা গেছে যখন পড়াই যে দেখা গেছে নোটটা করি ঠিকই, বাট এটা মানে কোথায় রাখি খুঁজাবেই না। তো সে কোর্সে করার পরে সে ছাপাইয়া দিল আর কি, এবং আমি একটা বই বের করার জন্য এগুলা গুছাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত দেখা গেছে কাগজের যে দাম বা এগুলার কারণে এই বইগুলা বের করা হচ্ছে না, শুধু ক্রিটিসিজমটা বের করবো। তো যাই হোক, আমরা এখন যেটা দেখব সেটা হলো এই নোবেল সম্পর্কে প্রথমে কিছু কথা আমি বলে নেব। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের জানতে হবে ড্যানিয়েল ডেফো সম্পর্কে। যে আমরা নোবেলটা পড়বো, এই নোবেলটা কে লেখছে আগে সেটা জানতে হবে না? সর্বপ্রথম আসো, প্রথম যে কোশ্চেনটা, কে লেখছে এটাও না, আমাদের প্রথমে কোশ্চেন যে ভাইয়া পোয়েট্রি পড়ছি, কবিতা কি জানি, প্রোজ কি জানি, নোবেল জিনিসটা কি, কোশ্চেন আসে না? তো প্রথমে যখন তুমি নোবেল পড়বা, একটা নোবেল কেমন হওয়া উচিত, আমরা একটা গল্প আকারে নোবেল পড়ি, বাট নোবেল তো এরকম না, নোবেলের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। তো আমরা প্রথমে নোবেল কি সেটা জানবো। হ্যাঁ, তো প্রথম আমাদের যে কোশ্চেনটা সেটা হয় কি, হোয়াট ইজ প্রোজ আসে। ঠিক আছে, হোয়াট ইজ প্রোজ, কারণ নোবেল কিন্তু ওয়ান কাইন্ড অফ প্রোজ। বলতেছে এই প্রোজ হলো দুই ধরনের, একটাকে আমরা বলি কি নন ফিকশন প্রোজ, আরেকটাকে কি বলি ফিকশন বলি, তাই না? এই নন ফিকশনের মধ্যে কি থাকে? নন ফিকশন কি, যে বেসড অন রিয়েল স্টোরি বা বেসড অন অ্যাকচুয়াল স্টোরি ইভেন্ট, এরকম যে যেই লেখাগুলা আসলে রিয়েলিটি, যেমন ধরো একটা স্পিচ, এটাকে তুমি চেঞ্জ করতে পারবা, আনচেঞ্জেবল ব্যাপারগুলো। স্পিচ হইতে পারে তোমার, এই যে এসে টাইপ এগুলো হইতে পারে, পাম্পলেট। পাম্পলেট কি, কন্ট্রোভার্সারি। ধরো যে এক নেতা আরেকজনের নেতার পরিচিত কন্ট্রোভার্সি করে না, বক্তৃতা দেয় না, এগুলাকে বলা হয় পাম্পলেট। তো এগুলো হলো প্রোজের নন ফিকশন প্রোজ, যে জিনিসগুলো আসলে চেঞ্জ করা যায় না, যেটা তারা বলছে একদম হুবহু লিখতে হয়, যেমন লেটার বা বিভিন্ন জিনিস, এগুলা কি যেমন একদম রিয়েল, যেমন বায়োগ্রাফি, মানুষের জীবনী, অটোবায়োগ্রাফি, যে তার নিজের জীবনী লেখছে, পার্সোনাল এক্সপিরিয়েন্সেস, এগুলো সবগুলাই নন ফিকশনের মধ্যে পড়ে। বলতেছে পোয়েট্রি আর প্রোজ দুইটা আছে টার্ম আমাদের। পোয়েট্রি হলো কি, যে ছন্দ আকারে যেগুলা লেখা হয়, আর প্রোজ কি, যেগুলা স্ট্রেইট ফরওয়ার্ড ল্যাঙ্গুয়েজে লেখা হয়, প্লেন ল্যাঙ্গুয়েজে লেখা হয়, যেখানে ছন্দের ব্যবহারটা থাকে না। তো প্রথমে প্রোজ কাকে বলে সেটা শিখবা, তারপরে শিখবা কি প্রোজ দুই ধরনের হয়ে থাকে, নন ফিকশন আর একটা কি ফিকশন। নন ফিকশন কি, যেগুলা একদম অরিজিনাল বা অ্যাকচুয়াল যেই স্টোরিগুলো আছে, যেগুলো আসলে চেঞ্জ করা যায় না, স্টোরিও বলা যাবে না, ওগুলাকে বলে বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, স্পিচ। তারপর ধরো যেই জিনিসগুলো আছে, লেটার, এরকম টাইপের যা আছে যেগুলো চেঞ্জেবল না, ওই জিনিসগুলা হুবহু যখন যুগের পর যুগ একই রকমই আছে, ওইগুলাকে আমরা বলতেছি নন ফিকশন। আর ফিকশন কি, এই প্রোজের মধ্যে ফিকশন হলো যেমন আমাদের শর্ট স্টোরি, তারপর আমরা যদি বলি যে নোভেল, এরকম টাইপের যা আছে এগুলাকে বলা হয় ফিকশন। ফিকশন ব্যাপারটা কি, এটাকে বুঝো। ফিকশন হলো যে আমরা আসলে পুরো গল্পটা হুবহু আনি না। ধরো একটা ইনসিডেন্ট ঘটছে,
ওইটার মধ্যে আমরা একটু ধরো চা খাবা, এটা চা পাতি দিয়ে তো চা বানায়, এখন চায়ের মধ্যে তুমি একটু মালাই দিলা, এটা দিলা, ওইটা দিলা, এটা আরো সুস্বাদু করলা, আকর্ষণীয় করলা সেইটা। যেমন হুমায়ুন আহমেদের বইগুলা তুমি এরপরে যদি দেখো, তোমাদের সাহিত্যগুলা, তোমাদের এই যে নোভেল, এগুলাতে কি একটা ঘটনা কিন্তু রিয়েলি ঘটছে, একটা ঘটনা রিয়েলি ঘটে, এই ঘটনার উপর একটু কালার অফ ইমাজিনেশন, একটু কল্পনা, এগুলা দিয়ে সাজাইয়া মানুষদের কাছে আরো আকর্ষণীয় করে তোলার জন্য এগুলো লেখা হয়। এগুলাকে বলা হচ্ছে ফিকশন। তাহলে প্রোজ দুই ধরনের, একটা হলো নন ফিকশন, যেগুলো কোনো চেঞ্জ হয় না, আনচেঞ্জেবল ব্যাপারগুলা, স্পিচ, অটোবায়োগ্রাফি, মানুষের জীবনী, এগুলা। আর ফিকশন কি? ফিকশন হলো যে একটা স্টোরি থাকবে, অবশ্যই একটা মেইন, একটা গ্যাপ, একটা প্লট থাকে, এবং ওইটাকে একটু কালার অফ ইমাজিনেশন দিয়া, কল্পনা দিয়া একটা লেখক এটাকে একটু কালারফুল বানায়া মানুষের সামনে প্রেজেন্ট করে, এবং মানুষ এটাকে কিন্তু অনেক ভালোবাসে। সাপোজ ধরো একজন অ্যাক্সিডেন্ট করলো, এটা অ্যাক্সিডেন্ট, তুমি দেখছো তোমার পক্ষ থেকে এটা অ্যাক্সিডেন্ট। এখন লেখক এই অ্যাক্সিডেন্টটা কি করলো, যে এই ছেলেটা তার সংসার চালাবে, এই ছেলেটা বিয়ে করবে, ধরো 6 বছর ধরে একজনের সাথে সম্পর্ক ছিল, কালকে তার বিয়ে হবে, এই সিচুয়েশনে সে অ্যাক্সিডেন্ট করছে। এইবার তোমাকে এই যে বিভিন্ন আবেগিক ইমোশনাল ইনসিডেন্ট গুলো দেখাবে, এটা কি হবে, এই অ্যাক্সিডেন্টটা কিন্তু মানুষ মনে রাখবে। তো ঠিক এই ফিকশন টাইপের জিনিসগুলো হলো এগুলো। তো এর মধ্যে এই যে আমাদের যে নোভেলটা, এই নোভেলটা কিসের মধ্যে পড়ে? ফিকশনের মধ্যে। বুঝাইতে পারছি? আচ্ছা আসো, এবার আমরা যেহেতু নোভেল পড়ব, এটা কি করতেছি আমরা? নোভেল। তাহলে প্রথম কোশ্চেন, হোয়াট ইজ নোভেল, নাকি নোভেল সম্পর্কে জানতে হবে। তাহলে নোভেল কি? একটা কি প্রোজ, প্রোজের মধ্যে কোন ক্যাটাগরি? ইট ইজ এ ফিকশিয়াস রাইটিং, নাকি? এবং এটার মধ্যে কি থাকবে? নোভেলের কিছু বৈশিষ্ট্য আছে। যে প্রোজ আমরা লেখার কাজ লিখে গেলাম, একটা নোভেলের সর্বনিম্ন 50,000 ওয়ার্ড থাকতে হবে, আর না হলে ওটা নোভেল না। নোভেলের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, আমরা এখন এই ক্যারেক্টারিস্টিক্স গুলো একটু জানবো। হ্যাঁ, কারণ আমরা নোভেল পড়বো, বাট নোভেলের ক্যারেক্টারিস্টিক্স না জানলে তাহলে তো হবে না, তোমাদের ব্রিফ কোশ্চেন বা শর্ট কোশ্চেন এগুলোর উপরে কোশ্চেন আসে। তাহলে নোভেল কি একটা প্রোজ রাইটিং, একটা কি ফিকশিয়াস রাইটিং, এই জিনিসগুলো মাথায় রাখবা। এবার আসো, নোভেল বলতে কি বুঝি আমরা? গল্পে যাবো, গল্পের আগে একটা প্লট আছে, একটা সোর্স আছে। এই গল্পটা, এই যে রবিনসন ক্রুসো যেটা আমরা বলি, এটা কিন্তু এমনি এমনি লেখা হয় না, এটা লেখার পিছনে কারণ আছে। আমাদের যে ড্যানিয়েল ডিফো আছে, সে এই লেখাটা লেখছে আরেকটা বই থেকে ইন্সপায়ার হয়ে, সে আরেকটা বই পড়ছিল, ওই বই থেকে সে ইন্সপায়ার হইয়া তারপর সে রবিনসন ক্রুসো লেখছে। বুঝতেই পারতেছে, একটা বিশাল সিকোয়েন্স আছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, প্রথমে আসো নোভেল, আমি শর্টলি বলি, তোমাদের বইতে আছে, তোমরা চাইলে ওইখান থেকে সংজ্ঞা পড়তে পারো, প্রবলেম নাই, আমি আমার মতো একবার বইলা দিই। হ্যাঁ, বলতেছে নোভেল ইজ আ fictitious prose। দেখো ফিকটিটিয়াস মানে কি? প্রোজের মধ্যে, ফিকশনের মধ্যে পড়ে। তো আমি কি লিখলাম? নোভেল ইজ এ ফিকটিটিয়াস প্রোজ narrative of certain length about 50,000 or above words। কথাটা কি বলছি একটু বোঝার চেষ্টা করবো। হ্যাঁ, আমি শর্ট করে লিখছি, তোমার এটা তোমাদের সেট সাজেশন বলো বা মেইন বই বলো, এগুলাতে কিন্তু আরো বড় করে দেওয়া আছে। আমি জাস্ট মেইন কথাগুলো বলতেছি যে নোভেল ইজ এ ফিকটিটিয়াস। ফিকটিটিয়াস মানে কি? একটু কল্পনা প্রবণ, কালার অফ ইমাজিনেশন থাকবে। একটা প্রোজ, প্রোজ মানে কি? আমরা যখন নোভেলটা পড়বো দেখবা প্লেন স্ট্রেট ফরওয়ার্ড রাইটিং, এখানে ছন্দ বা এগুলার কিছু নাই। আমরা গদ্যের মতো, গদ্য যেভাবে পড়ি ঠিক এরকম করবো, ঠিক আছে? ছন্দ দিয়ে পড়তে হবে এমন না। তাহলে নোভেল কি? ইজ এ ফিকটিটিয়াস, কল্পনা প্রবণ, একটা কি গদ্য টাইপের রাইটিং, এবং ন্যারেটিভ, এখানে কি করা হবে? একটা গল্প বলা হবে। ন্যারেটিভ রাইটিং গুলো কি? টেল স্টোরি, কারো গল্প বলা হবে। এবং গল্পটা কিভাবে বলা হবে? যে সার্টেন লেন্থ, একটা লেন্থ, এই গল্পটার একটা পরিমাপ থাকবে, যে 50,000 ওয়ার্ডের হইতে হবে একটা নোভেল, অথবা অ্যাবাভ ওয়ার্ড, এর বেশিও হইতে পারে, বাট 50,000-এর নিচে হবে না। এটা হলো আসলে তখনকার সময় নোভেলের বৈশিষ্ট্য। আশা করি বুঝাইতে পারছি।
তাহলে আমাদের নোবেল ব্যাপারটা ক্লিয়ার। তার মানে আমরা রবিনসন ক্রুসো পড়বো, এটা 50,000 ওয়ার্ডের উপরে একটা নোবেল হবে। এটার মধ্যে কি 50 পেজ, তার মানে এটা একটা স্টোরি আছে। এই স্টোরির মধ্যে লেখক কিছু কালার অফ ইমাজিনেশন আমাদের মিলাবে, একদম অরিজিনাল স্টোরিটা এখানে বলা হবে না। এখানে একটু আবেগিক কথাবার্তা এক্সট্রা থাকবে, অতিরঞ্জিত করা হবে, এবং এটা কি স্ট্রেট ফরওয়ার্ড রাইটিং হবে আমাদের। এবং কি করতেছে ন্যারেটিভ, মানে কি একটা গল্প, একটা স্টোরি বলা হবে। তো এখানে কিন্তু আমরা বুঝেই ফেললাম নোবেল বলতে কি বুঝায়, নোবেল আমরা কি কি পাবো। নোবেল আর গদ্য এগুলোর ভিতরে পার্থক্য কি, ওই যে লেন্থের পার্থক্য, বুঝতে পারছো? গেল। এবার আসো এই নোবেলের কিছু ফিচার্স আছে, আমরা ফিচার্স গুলো দেখি যে একটা নোবেল, আদর্শ নোবেল হইতে হইলে তার কি কি দরকার। আমি এটার ছবি তো তোমাদের দিছি, আমি বলছিলাম নোট করতে, করছো কিনা আমি জানি না, তাও একটু বইলা বইলা করাই। বলতেছে প্রথম যে শর্তটা, ফিচার্সটা, প্রথম যে ফিচার্স বৈশিষ্ট্য সেটা হলো কি ফিকটিটিয়াস স্টোরি। এটা একটা কি হবে ফিকটিটিয়াস স্টোরি, মানে কি একটু কল্পনা বা অতিরঞ্জিত কিছু কথা থাকবে গল্পের মধ্যে। বলতেছে অফেন ফিকটিটিয়াস লাভ স্টোরি। এখানে প্রায় সময় দেখবা লাভ স্টোরিও থাকবে। আমরা যখন আরো পড়বো, ভিতরে অনেক রাইটিং পড়বো, হয়তো টম জোন্স আছে তোমাদের থাকতে পারে, যাই হোক ওগুলোতে লাভ স্টোরি টাইপের আমরা পাবো এই নোবেল গুলার মধ্যে। এবং বলতেছে কি দ্য প্রোগ্রেস অফ দ্য স্টোরি ফলোস আ টাইম সিকোয়েন্স। দেখো কথাটা মাথায় রাখবা, এই যে পয়েন্ট গুলো অবশ্যই তোমার নোবেলে আসতে দিবা। কি বলছে যে এটা একটা স্টোরি হবে, অনেক সময় এটা লাভ স্টোরিও হইতে পারে নোবেলের মধ্যে। এবং বলতেছে এটা প্রোগ্রেস, এটা মানে কি দেখানো হবে কি শর্ট স্টোরি, এটা একটা স্টোরি বলা হবে, ফলোস টাইম সিকোয়েন্স, একটা টাইম সিকোয়েন্স ফলো করবে। একটা নোবেলে একটা ক্যারেক্টার জন্ম থেকে শুরু করে ছোটবেলা থেকে আস্তে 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 বড় হইয়া সে জীবনে সাকসেসফুল হওয়া, তার জীবনের বাধা বিপত্তি যা আছে সবকিছু টাইম সিকোয়েন্স মেনটেন করে এই নোবেলগুলোতে বলা হয়। যেমন টম জোন্স যখন তুমি পড়বা, সেখানে তার জন্ম, তার ছেলেবেলা, তার ইয়ৎকাল, এরকম নিয়ে একদম পুরো একটা লাইফের সিকোয়েন্স তোমার প্রথমে ছোটবেলায় বলবে, তারপর আস্তে আস্তে তুমি বড় হইছো কিভাবে, বড় লাইফ কিভাবে লিড করতেছো, আস্তে আস্তে কিভাবে যুবক বয়সে আসছো, যুবক বয়স থেকে কিভাবে ওল্ড এজে গেছো, এই যে পুরো সিকোয়েন্সটা টাইম একটা মেনটেন করে আসবে। এখানে আমরা যদি রবিনসন ক্রুসো পড়ি, এখানে দেখবো রবিনসন ক্রুসো জন্মগ্রহণ করছে, সে ছোটবেলায় কি করছে, সে পড়ালেখা করছে, তার বাবা মা তাকে কি বলছে, ওইখান থেকে সে কিভাবে সমুদ্র যাত্রায় গেছে এবং ওইখানে গিয়ে কিভাবে পাইরেটসদের হাতে বসছে, এইখান থেকে কিভাবে সে দ্বীপে গেছে, দ্বীপের মধ্যে সে কিভাবে জীবনযাপন করছে, এরপর আবার কিভাবে দেশে আসছে, এই যে সিকোয়েন্সটা। যেমন আমরা যখন পড়ি, ধরো সাপোজ তুমি অন্য যেগুলো পড়ছো, যে মাঝখান থেকে গল্পের শুরু হয়, যে এক সময় একজন সেইলার ছিল, এরকম থেকে শুরু হয় না। কিন্তু নোবেলের টাইম সিকোয়েন্স থাকবে, একদম তোমার শুরু থেকে, জন্ম থেকে তোমার মৃত্যু পর্যন্ত, বা জন্ম থেকে একদম ওল্ড এজ পর্যন্ত একদম সিকোয়েন্স অনুযায়ী সব বলা হবে। এইটার জন্য এটা নোবেলের ক্যারেক্টারিস্টিক্স এইটা। অন্য রাইটিং গুলার থেকে নোবেল আলাদা হলো এই কারণে যে নোবেলে একটা মানুষের ফুল জীবনীটাকেই তুলে ধরা হবে। বুঝতে পারছি? আমরা যতগুলাই পড়বো গালিভার ট্রাভেলস, বা আমরা গালিভার ট্রাভেলসকে নোবেল বলা হয় না, এটাকে ওয়ার্ক বলা হয়। যেমন টম জোন্স, এরপর আমরা যেগুলাই পড়বো প্রত্যেকটা এরকম সিকোয়েন্সে থাকবে। তো আমি আজকের ক্যারেক্টারিস্টিক গুলো দেখে দিতেছি, আমাদের সবগুলা নোবেল এটা লাগবে। তো আমরা নোবেলের যখনই ক্লাস করবো, এর আগে এই ক্লাসটা দেখে নিবা তোমরা, ঠিক আছে? নাজিয়াপু একটু ক্লাসটা আপনি নাম দিয়ে রেখেন, হ্যাঁ আমি তো নাম দিতে ভুলে যাই। আচ্ছা, এরপরে কি থাকবে? ক্যারেক্টার্স অফ দ্য স্টোরি। এই স্টোরিতে ক্যারেক্টার থাকবে। এখন কথা হলো ভাই, ক্যারেক্টার ছাড়া কি কোনো স্টোরি হয়? এই যে ড্রামা পড়ছো, আগে ড্রামাগুলোর মধ্যে ক্যারেক্টার নাও থাকতে পারে, গল্প বলে দিতে পারে, ঠিক আছে? বা বিভিন্ন জিনিসে ক্যারেক্টার নাও থাকতে পারে। গদ্যে তোমার ওই যে মানুষের জীবনী নিয়ে কথা, মানে কিভাবে সমাজ চলতেছে এটা নিয়ে কথা বলতে পারে। তো নোবেলের বৈশিষ্ট্য একটা ক্যারেক্টার থাকতেই হবে, ক্যারেক্টার ছাড়া তো আর নোবেল হবে না, কারণ একজনের জীবনী বলা হবে, তার মানে এখানে একটা ক্যারেক্টারকে অবশ্যই হাইলাইট করা হবে। তারপরে
লোকেশন অফ দ্য স্টোরি। এই যে স্টোরিটাকে বলা হবে আমাদের নোবেলে, এখানে একটা লোকেশন থাকবে, যে কোন লোকেশনে সে বড় হয়েছে, এবং লোকেশন গুলো সিকোয়েন্স থাকবে। সে ছোটবেলায় এই জায়গায় জন্মগ্রহণ করছে, সে পড়ার জন্য ওই জায়গায় গেছিল, ওইখান থেকে আবার ফিরে আসছে, আসার পরে সে সমুদ্র যাত্রা সে এই জায়গায় গিয়ে পড়ছে। এই যে সিকোয়েন্সটা, লোকেশন গুলা, এগুলো অবশ্যই থাকবে। আমাদের অন্য রাইটিং গুলোতে লোকেশন নাও থাকতে পারে, বাট নোবেলের মধ্যে মাস্ট লোকেশনের নামগুলা দেওয়া থাকবে। এই কারণে দেখবা ফার্স্ট বয়েজ, সেকেন্ড বয়েজ, থার্ড বয়েজ, এমন জায়গাগুলার নাম দিয়ে দিবে, এইখানে গেছিল, ওইখানে গেছিল। বুঝতে পারছো? এই জিনিসগুলো আমাদের রাখতে হবে, কারণ এই যে রবিনসন ক্রুসো, সে বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবসা বাণিজ্য করছে, ওইখান থেকে ওইখানে গেছে, ওইখান থেকে ওইখানে গেছে, এমন জায়গা, ঠিক আছে, জায়গার নাম আমরা পাবো। এই জায়গাগুলা অবশ্যই এই লোকেশন গুলাকে মেনটেন করা হবে এই নোবেলে। হ্যাঁ, তাহলে আমাদের এই ব্যাপারটাও গেল। তাহলে নোবেলের আরেকটা বৈশিষ্ট্য কি পাইলাম? নোবেলে কি থাকবে? অবশ্যই লোকেশন থাকবে। অন্য রাইটিং গুলোতে থাকুক আর না থাকুক, নোবেলে এটা থাকবে। তারপরে বলতেছে কি, নোবেলে কি থাকবে? প্লট থাকবে। প্লট, প্লট মানে কি? মানে স্টোরি থাকবে, ইনসিডেন্ট থাকবে। এখন প্লটের মধ্যে কি কি থাকে দেখো, আমি একবারে লেখা দিই, তোমাদের হয়ে যাবে। অ্যারেঞ্জমেন্ট, এই প্লটটা কি হবে? বলতেছে অ্যারেঞ্জমেন্ট, আমার স্পেলিং ভুল হইতে পারে কিছুটা, আমি তো আসলে বাইরে থাকতে থাকতে বৈশা বৈশা করছি, তো দেখা গেছে স্পেলিং বা কিছু ভুল হইতে পারে, তোমরা এটা ঠিক করে নেবে। ইনসিডেন্টস বলতেছে অ্যারেঞ্জমেন্ট অফ দ্য ইনসিডেন্ট, মানে কি, যে কাহিনীগুলোকে একসাথে কি করা হবে? অ্যারেঞ্জমেন্ট করা হবে according to the logic of cause and effect। দেখো কথাটা কি বলছে, এই যে প্লট যে আমরা পাবো, এখানে একটা প্লট করা হবে, মানে একটা গল্প তৈরি করা হবে বা গল্প থেকে লেখা হবে। এখানে কথাটা দ্বারা কি বুঝাইছে দেখো, যে এই প্লটটা বলতেছে অ্যারেঞ্জমেন্ট থাকবে কিরকম, এই যে কাহিনীগুলো থাকবে, এই কাহিনীগুলা অ্যারেঞ্জ থাকবে অ্যাকর্ডিং টু লজিক, কজ এন্ড এফেক্ট। মানে আমি একটা প্লেস থেকে আরেকটা প্লেসে চলে গেলাম, একটা প্লেস থেকে আরেকটা প্লেসে চলে গেলাম, কেন গেছি কারণটাও বলা থাকবে, এবং যাওয়ার পরে ওইখানে কি কি প্রভাব পড়ছে এই কথাটাও বলা থাকবে। এবং এই যে যাওয়ার একটা লজিকও থাকতে হবে, আমার এখানে ভালো লাগে না আমি চলে গেছি, এরকম না। যেমন রবিনসন ক্রুসো একটা জায়গায় গেছে, সে এখানে ব্যবসা করতেছিল, সে এখানে দেখছে ব্যবসায় প্রচুর লাভ হচ্ছে, সে দেখলো যে সে আরো লাভ করার জন্য সে মানুষকে কিনতে গেল, মানুষকে ক্রয় করার জন্য সে এইখান থেকে আরেক জায়গায় বের হয়েছে, ক্রয় করার উদ্দেশ্যে বের হয়েছে। তো যখন ক্রয় করার উদ্দেশ্যে বের হয়েছে, তখন সে আবার পাইরেটসদের দ্বারা আক্রমণ হয়েছিল। তো এই যে একটা জায়গায় গেছে, একটা জায়গাতে সে আরেকটা জায়গায় যাচ্ছে, কেন যাচ্ছে? একটা কারণ আছে, একটা লজিক্যাল কারণ আছে। এই যে লজিক অফ কজ, এই যে তোমার কারণগুলা, এগুলো লজিক ছাড়া না। এই যে তার স্টোরি, আমি গেছি, দেখবা কিছু কিছু গল্প আছে, সে এখান থেকে, যেমন গ্রিক মিথোলজিতে সে তারা মেরে ফেলছে, যেমন অ্যালবার্টস তাকে মেরে ফেলছে, কেন মারছে? কোন লজিক ছিল না কিন্তু। তো এই যে নোভেল গুলাতে একটার পর একটা যে কাহিনী ঘটবে একটা মানুষের জীবনে, ধরো আমি আমার লাইফে ফেইলিয়ার হইলাম, বা আমি আজকে এখানে কেন আসলাম, অবশ্যই একটা লজিক, কারণ আছে, কারণ ছাড়া তো আমি এই জায়গায় আসিনি। তো দেখবা অনেক গল্পগুলাতে, অনেক ড্রামাগুলাতে কারণ ছাড়া একটার সাথে একটা মিক্স করে ফেলে, হয় না এরকম? তো নোবেল গুলাতে বলতেছে এই যে প্লটটা, এই যে প্লট গুলা, এই যে ইনসিডেন্ট গুলা, এই যে ঘটনাগুলা ঘটবে, এই ঘটনাগুলা একটার সাথে আরেকটা কানেকশন থাকবে, এবং কানেকশনটা কি? লজিক্যাল কানেকশন থাকবে। এবং সে এটাকে কেন করছে, যে কারণও থাকবে, যে সে তার বাবা মার কথাটা কেন অবাধ্য করছিল, এবং অবাধ্য হওয়ার পরে তার উপর কেমন এফেক্ট পড়ছে, এই জিনিসগুলোও নোবেলে তুলে দেওয়া হবে। এক কথায় টোটালি একটা মানুষের লাইফকে রিপ্রেজেন্ট করবে, যে একটা মানুষের লাইফে যেমন ঘটনাগুলা ঘটে, বাবা মার কথা না শোনা শুনে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাই, এই যে যত রকমের কাহিনী আছে, একদম ফুল স্টোরি। মানে একটা মানুষের ছোট থেকে বড় পর্যন্ত লাইফের প্রতিটা ছোট ছোট অংশ এই নোবেলের মধ্যে উঠে আসবে, এবং এই যে জিনিসগুলাকে কানেকশন করবে, প্রত্যেকটা লজিক্যাল কারণ দেখায় দেখাই আমাদের পড়ানো হয়। তো আমরা যখন একটার পর একটা পড়বো, অবশ্যই এটাকে কানেকশন করে পড়তে হবে। কারণ আমরা যদি শর্টলি 5 মিনিটের একটা ভিডিও দেখা আমার নোবেল শেষ, দেখো তো এই জিনিসগুলো তুমি পাইবা কিনা।
পরীক্ষার হলে কিন্তু মাঝখানে গল্পের একটা মাঝখান থেকে একটা ইনসিডেন্ট দিয়ে দেবে, এটাকে সে কেন করছে, তখন কিন্তু তোমার আনসারটা দিতে হবে। ঠিক আছে? আচ্ছা, পরের গুলো একটু মুখে বলি। তোমাদের কাছে তো শিক্ষা আছে, এটা তো আমি পিকচার দিছি, এটা লিখবা এবং এর পাশাপাশি তোমাদের এবিসি ইংলিশ লিটারেচার বই বা আরো কিছু বই টই আছে, ওগুলো মিলাইয়া যদি আরো কিছু পাও অ্যাড করে দিবা। এক কথায় নোবেল যদি আসে, নোবেলের সংজ্ঞা টঙ্গা আচ্ছা সরি, স্টুডেন্টদের বাসা থেকে ফোন আসছে, এদেরও পরীক্ষা চলতেছে, এই কারণে ক্লাস নিতে পারি না, অসুস্থ ছিলাম। যাই হোক, এরপর কি বলতেছে, এই নোবেলের মধ্যে কি থাকবা, আর রিয়েলিস্টিক পিকচার অফ এ পার্টিকুলার সোসাইটি। এই যে আমাদের যে নোবেলটা আমরা পড়বো, এই নোবেলটার মধ্যে একটা রিয়েলিস্টিক পিকচার থাকবে। কি থাকবে? একটা রিয়েলিস্টিক পিকচার থাকবে অফ এ পার্টিকুলার সোসাইটি। এই যে নোবেলটা যখন পড়ানো হবে বা আমরা যখন গালিভার ট্রাভেলস পড়ব, সেখানে দেখব যে একটা পার্টিকুলার ইংল্যান্ডের একটা খারাপ যে অবস্থাটা, এই অবস্থাটা এই নোবেলের মাধ্যমে তুলে ধরছে। তো ঠিক একটা নোবেল যখন পড়া হবে, এই নোবেলের মধ্যে একটা পার্টিকুলার সোসাইটির যে রিয়েল যে পিকচারটা, এই পিকচারটা যে এই যে মানুষের নিষ্ঠুরতা, মানুষের যে একজনকে আরেকজন মাইরা খাওয়া, মানুষের মধ্যে মোরালিটি কইমা যাওয়া, এই জিনিসগুলা কিন্তু ফুটে ওঠে। তো এই যে নোবেলগুলা কখন লেখা হচ্ছে, আমরা দেখবো নিউ ক্লাসিক্যাল পিরিয়ডে লেখা হচ্ছে ইংল্যান্ডে, এবং নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের আরো ভাগ আছে, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো। জাস্ট সিকোয়েন্স গুলো মনে রাখবে একটার পর একটা। আমি আজকে জাস্ট নোবেল নিয়ে কথা বলতেছি, তো গল্পের সিকোয়েন্স আমাদের ওই কথাগুলো আইসা পড়বে। যে আমরা দেখবো ওই যে নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের মধ্যে 3টা পিরিয়ড আবার আছে, ঠিক না? কি কি? রেস্টোরেশন, অগাস্টান, আর একটা কি এজ অফ সেন্সিবিলিটি। তো আমরা দেখবো এই নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের একটা পার্ট অগাস্টান পিরিয়ডে এই নোবেল গুলো লেখা হয়েছে, এবং ওই সময় মানে নিউ ক্লাসিক্যাল পিরিয়ডে ইংল্যান্ডের সোসাইটির অবস্থাটা যেমন ছিল, এই নোবেলের মধ্যে এই জিনিসটাকে তুলে ধরা হবে। এই নোবেলের মধ্যে ইংল্যান্ডের মানুষদের এই যে ল্যাক অফ মোরালিটি, এই নোবেলের মাধ্যমে ওই ইংল্যান্ডের মানুষদের একটা স্যাটায়ার করা হবে। কারণ এই লেখাগুলো যখন লেখা হয়েছে, ওই সময়ে লেখাগুলো হইতোই স্যাটায়ার করার জন্য, প্রোজ এন্ড রিজন এগুলা লিখতো, স্যাটায়ারিক্যাল রাইটিং লিখতো। তা আমরা দেখবো এই প্রত্যেকটা নোবেলের মাধ্যমে ওই ইংল্যান্ডের সোসাইটিটার একটা রিয়েল পিকচারটা তুলে ধরবে, এবং ইংল্যান্ডের সোসাইটির শাসন ব্যবস্থা বা বিভিন্ন জিনিসগুলা একটা স্যাটায়ার, একটা ব্যঙ্গাত্মক তুলে ধরবে। গেল নোবেল আরেকটা কি পাবো, আর রিয়েলিস্টিক পিকচার অফ এ পার্টিকুলার সোসাইটি গেল। তারপরে এ ওয়ার্ল্ড ভিশন, যাই হোক এটা দরকার নেই। বলতেছে এ নোবেল মে বি ট্রাজিক অর কমিক, ইট মে বি জেনারেল, রিজিওনাল, ইট মে বি সাইকোলজিক্যাল এন্ড সোশ্যাল। এখানে কথাটা বলতেছে এই যে নোবেলগুলা, এই নোবেলগুলা কেমন হইতে পারে, যে আমরা যখন নোবেলগুলা পড়বো, এই নোবেলগুলা একটা মানুষের লাইফে হাসি খুশি কান্না সবকিছু হইতে পারে। তো আমরা ভাবি যে একটা ড্রামা পড়লে এটা একটা ট্রাজেডি, এটা একটা কমেডি, আমরা এরকম পড়ি। তো এই যে আমরা যখন নোবেলগুলা পড়বো, এই নোবেলগুলাই আসলে ট্রাজেডি না কমেডি এগুলো মেনটেন করা হয়। একটা মানুষের জীবনে ট্রাজিকও হইতে পারে, ইয়াও হইতে পারে, সব মিলে জিলে। এবং এই নোবেলগুলোর মাধ্যমে আমাদেরকে একটা মোরাল শিক্ষা দিয়েছে, ঠিক আছে? আমাদের শাসন ব্যবস্থা, আমাদের সবকিছু কিন্তু শিখায়া দেয়। তাহলে আমাদের মেইন কথাটা কি গেল, তাহলে একটা নোবেল হইতে হইলে অবশ্যই অবশ্যই এই ক্যারেক্টারিস্টিক্স গুলো একটা নোবেলে থাকবে। তো তুমি যখন একটা নোবেল পড়বা, নোবেল পড়ার আগে তোমার কিন্তু এই জিনিসগুলো মাথায় ঢুকে গেল যে আমরা একটা নোবেল যেহেতু পড়বো, এই নোবেলে এই টাইপের জিনিসগুলো আমরা পাবোই পাবো। এখন তুমি গল্প পড়ো আর যাই পড়ো, ওগুলোতে তো এত সিকোয়েন্স নাই, আছে ওইগুলোতে দেখবো অনেক কিছু বাদ পড়ে যায়। তার মানে আমরা যখন নোবেলটা পড়বো, অবশ্যই নোবেলের ডেফিনেশনটা সামনে রাখবো, নোবেলের এই জিনিসগুলোকে সামনে রাখবো। বুঝতে পারছি? এরপরে আমরা টাইম সিকোয়েন্স, এরপরে আমরা দেখবো এইটা হলো আমাদের যে একটা নোট, একটা নোবেলকে তোমরা তো নোট করবে অবশ্যই। কিভাবে করবা? প্রথমে হোয়াট ইজ প্রোজ লিখবা, নোবেল তো একটা প্রোজের মধ্যে পড়ে। হোয়াট ইজ প্রোজ, হোয়াট ইজ ফিকশনাল, হোয়াট ইজ নন ফিকশনাল প্রোজ। এরপরে ফিকশনাল প্রোজের মধ্যে কি পড়ে? নোভেল। হোয়াট ইজ নোভেল, ক্যারেক্টারিস্টিক্স অফ এ নোভেল, এগুলা লেখলা। এইবার আস্তে আস্তে আমরা যাব কোনটা পড়বো আমরা? রবিনসন ক্রুসো। এই রবিনসন ক্রুসো এটা কি টাইপের নোভেল, নোভেলেরও প্রকারভেদ আছে। গেল এবার রবিনসন ক্রুসো কে লেখছে, তার জন্মসাল, মৃত্যুসাল,
তার লেখার প্যাটার্ন, এইগুলা। এরপরে আস্তে আস্তে এবার আমরা নোভেলের দিকে আগাবো। তাইলে কি হবে, আমাদের টাইম সিকোয়েন্সটা মেনটেন হবে। এবং এই নোভেলটা লেখা হয়েছে কোন একটা ঘটনা থেকে লেখা হয়েছে, একটা বই থেকে। ড্যানিয়েল ডিফো একটা বই থেকে এই নোভেল, একটা গল্প পড়ছে, ওই গল্প থেকে ইন্সপায়ার হইয়া সে কি করছে, এই রবিনসন ক্রুসো লিখছে। এবং ওই গল্পটার মধ্যে একটু কালার অফ ইমাজিনেশন দেয়া, সে তার নিজের লাইফের কিছু ইনসিডেন্ট দিয়ে সেই নোভেলটাকে সাজাইছে। তার মানে আমাদের ওই সোর্সটাও জানতে হবে। তো আজকের ক্লাসে আমি এইটুকুই দিলাম, এইটুকুই মাথায় রাখো, নাহলে কাহিনীতে প্যাচ লেগে যাবো। নোভেল সম্পর্কে আইডিয়া থাকলো, আমরা নেক্সট ক্লাসে এই নোভেলটার যেই শুরুটা, ঠিক আছে, সেটা নিয়ে কথা বলবো। অবশ্যই একটা নোভেলে একটু সময় লাগবে, অ্যাটলিস্ট 3টা থেকে 4টা তো ক্লাস লাগবে, তাই না? এছাড়া হবে না, কারণ তোমাদের সব কোশ্চেন তুমি এখান থেকে পাবা, ঠিক না? তো পুরোপুরি গল্পটা যদি তুমি জানো, সেই ক্ষেত্রে এটাকে পাবা। প্রথমে আমরা কোশ্চেন, এটা রিলেটেড যেই শর্ট জিনিসগুলো আমাদের জানা দরকার সেগুলো আমি দেব, তারপরে আমরা গল্পে যাব। আর নাইলে গল্পের ইনসিডেন্ট কিছুই বুঝবা না। ওই যে 2-3 মতো একটা ছোট্ট বইয়ে কয়েকটা পেজের মধ্যে রবিনসন ক্রুসো শেষ, ওরকম ভাবে পড়লে কিন্তু তোমাদের প্রশ্নের কোনো আনসারে তুমি দিতে পারবা। তো আমাদের নোভেল ব্যাপারটা ক্লিয়ার হলো। আমরা এই একটা ভিডিও, আমাদের পরবর্তীতে যত নোভেল গুলাই পড়বো, একটা ভিডিও ইন্ট্রোডাকশন ভিডিওটা তোমরা দেখে নিবে প্রথমে, তারপরে আমরা একটা করে নোভেল ধরবো। ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত থাকবো।